আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 4 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের আকর্ষণীয় ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং কি রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান 2022 সালের নতুন মডেল এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 01845061840177771985884। এই নাম্বারে কল করে অনলাইন করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কি রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড পাক পাঞ্জাব 1945 সাল থেকে ব্র্যান্ড। এই ব্র্যান্ডের 5 পাখা, 4 পাখা, 3 পাখা সব ধরনের সিলিং ফ্যান পাবেন এবং কি পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং কি রিমোট কন্ট্রোল। সবচেয়ে বড় কথা লেগা, এই প্রথম বাজারে 2022-এ 4 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দেখেন খুবই সুন্দর একটি সিলিং ফ্যান, একদম লেটেস্ট। এবং দেখেন একদম পাখাটা দেখেন, পাখাটা কিন্তু দর্শক অনেক চওড়া এবং কি বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস হবে এবং বাতাসের ডেলিভারি কিন্তু অনেক বেশি। 4 পাখা সিলিং ফ্যান খুবই সুন্দর এবং পাখাটা মাথাটা কিন্তু অনেক বাঁকা, নতুন স্টাইল কিন্তু এটা দর্শক 2022-এর নতুন স্টাইল এবং বাঁকা বিলাট এবং পাখাটা দেখেন একদম অনেক চওড়া, কিন্তু সে কারণে কিন্তু বাতাসটা কিন্তু অনেক বাতাস হবে এবং ঝড়ের মতো বাতাস হবে। এবং কি দেখেন পাখাটা কিন্তু 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না, মরিচা পড়বে না। এবং পাখার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর এবং গোল্ডেনের ভিতরে গোল্ডেন ডিজাইন করা এবং কালারটা দেখেন আকর্ষণীয় কালার, গোল্ডেন কালার আকর্ষণীয় কালার এবং গোল্ডেন ভিতরে গোল্ডেন ডিজাইন করা। এবং মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর, একদম পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর দর্শক, অনেক মজবুত এবং কি ঝড়ের মতো এই ফ্যানটা কিন্তু ঝড়ের মতো বাতাস হবে এবং কি সাউন্ডলেস শব্দহীন অনেক বাতাস হবে এবং 100% তামার তৈরি মোটর, 100% তামার তৈরি মোটর, একদম গ্যারান্টি যুক্ত 100% তামার তৈরি মোটর। লেখা আছে দেখেন লেখা 100% তামার তৈরি মোটর এবং কি সবকিছুতে লেখা আছে পাকিস্তানের বিখ্যাত কোম্পানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কি সবচেয়ে বড় কথা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। এই দেখেন রিমোট, এই রিমোটটা দিয়ে আপনার ঘরের যে কোনো দুটা লাইট কালেকশন করে দিতে পারবেন এবং কি ফ্যানটা কালেকশন করতে পারবেন এবং ঘরে খাটে শুয়ে এবং বসে আপনি রিমোট দিয়ে লাইট অন অফ করতে পারবেন এবং কি ফ্যান অন অফ করতে পারবেন। খাটে শুয়ে বসে করতে পারবেন। আপনি উঠে করার ঝামেলার দিন শেষ। আপনি ঘরে যে কোনো দুটা লাইট এবং কি যদি আপনি চান যে শুধু হাত দিয়ে করবেন, হাতে টাচ করলেই জ্বলবে কিন্তু, এবং যে আপনি রিমোটও করতে পারবেন। আপনি দুটো রকমই সিস্টেম এদিকে দেওয়া আছে, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কি সাইজটা দর্শক সর্বোচ্চ বড় সাইজ, মানে 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজ। এবং কি দর্শক, আপনাকে দেখাবো আমাদের নিজস্ব ইনপুটের মাল, সেটা আপনাকে আমি পরে দেখাইতেছি। আপনাকে দেখাবো অরিজিনাল পাকিস্তানি ফ্যান কীভাবে আপনারা চিনবেন, সেটা আপনাদের অবশ্যই দেখাই দেবো। কারণ এই যে পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যান আমাদের নিজস্ব ইনপুটের মাল, একদম খোদাইকৃতভাবে লেখা, অবশ্যই দেখাবো দর্শক। এই দেখেন আপনাদের বুঝলাম 2022 সালের নতুন প্রোডাক্ট। এই দেখেন 2022 সালে একদম খোদাইকৃতভাবে লেখা আছে এবং কি মেড ইন পাকিস্তান, অবশ্যই খোদাইকৃতভাবে লেখা দেখে অবশ্যই কিনবেন। মেড ইন পাকিস্তান অবশ্যই খোদাইকৃত লেখা দেখে কিনবেন এবং কি পিওর কপার, মানে 100% তামার তৈরি মোটর, কিন্তু সেটা আপনি বলেছিলাম কিন্তু 100% তামার তৈরি লেখাই আছে খোদাইকৃতভাবে এবং কি অনেক হেভি একটা মোটর এবং কি পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর কিন্তু, এবং কি নাজির ইন্ডাস্ট্রি এবং সম্পূর্ণ কিছু লেখা অবশ্যই দেওয়া আছে। এবং কি আরেকটা জিনিস দেখিয়েছে, সেটা বললাম আপনাকে যে আমাদের নিজস্ব ইনপুটের মাল, সেটা আপনি দেখাবে। দেখেন আলামিন ইলেকট্রিক লেখা আছে, আমার নামে কিন্তু আলামিন, আর সেখানে লেখা আছে আলামিন ইলেকট্রিক এবং নাজির ইন্ডাস্ট্রিজ, জেটি রোড, গুজরাট, পাকিস্তান। এবং আমাদের নিজস্ব ইনপুটের মাল কিন্তু এটা। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান, রিমোট কন্ট্রোল। এবং দর্শক কেনার ভিতরে দেখেন খুব, আমি যখন লাগাবেন এই দুটো কিন্তু আপনার এর সাথে থাকবে। এটা এই দেখেন রিমোট সব কিছু দেখে দেওয়া আছে এবং এই দেখেন দুটো কেনা গোল্ডের ভিতরে, গোল্ডের উপরে বাড়িটা কিন্তু দর্শক একদম গোল্ডেন কালার বাড়ি, দেখেন একদম ফুটে থাকবে।
আপনি যে উপরে সেটিং করবেন, এই দেন এটা হলো নিচের বাটি যায়, এটা হলো গিয়ে আপনার নিচের বাটিটা যায়, দেওয়া আছে নিচের বাটিটা, আর একটা এটা হলো গিয়ে উপরের বাটি, দুটো বাটি গোল্ডেন কালার। দেখেন খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক। আর যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি সাউন্ডলেস শব্দবিহীন সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই 4 পাকা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক। দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে দর্শক। আর একটা কথা বলি দর্শক, এই ফ্যানটা কোম্পানি তরফ থেকে পাবেন আপনার 10 বছরের সার্ভিসিং, 10 বছর যে কোনো সমস্যা হবে 10 বছরের ফ্রি সার্ভিসিং, 10 বছর ফ্রি সার্ভিসিং। আর দর্শক আমার বিরুদ্ধে দেখে যদি কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন, আর সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় যে হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক। বাংলাদেশ যে কোনো জায়গাতে অর্ডার করবেন বা কুরিয়ারে পাঠিয়ে দেবো দর্শক, যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দেবো। আর দর্শক আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং সাশ্রয়ী মূল্য। দর্শকের প্রেসে রাখবো অনলি 9,500 টাকা, মাত্র 9,500 টাকা অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাকা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান মাত্র 9,500 টাকায়। দর্শক আমরা অ্যাড্রেসটা বলে দেবো, স্ট্যাটাস 409 গভ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নাম্বার 01845061884 আর 01377198584। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করবেন, নিজে সুস্থ থাকবেন, অন্যদের সুস্থ রাখার চেষ্টা করবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক আমাদের স্টক কিন্তু সীমিত, আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই অনলাইন অর্ডার করবেন, অবশ্যই স্টক কিন্তু একদম সীমিত। আল্লাহ হাফেজ।